থাকি আপনাদের সকলকে নিয়ে, পরিবারের সকল সদস্যদের নিয়ে। আমাদের নৌবিহারের একটি আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে আমাদের লটারি। লটারির সেকেন্ড আপনাদের কাছে কিছুদিনের মধ্যেই পৌঁছে যাবে। অনেক আকর্ষণীয় কিছু পুরস্কার রয়েছে, স্মার্টফোন রয়েছে, মোবাইল ফোন রয়েছে। আমাদের সাথে স্ত্রী থাকলেও আমরা আরেকটি স্ত্রীর ব্যবস্থা করেছি। একটি স্ত্রী থাকবে আমাদের পুরস্কার হিসেবে, আমাদের ডিনার সেট থাকবে, আরো অনেকগুলো আকর্ষণীয় 60+ আমাদের পুরস্কার থাকবে। তো আপনারা সকলে আমাদের কাছ থেকে